আকাশ থেকে বৃষ্টি পড়ার দৃশ্যের সঙ্গে আমরা সবাই পরিচিত, কিন্তু কখনো যদি শোনেন পৃথিবীর একটি স্থানে আকাশ থেকে মাছের বৃষ্টি হয়, লাখ লাখ মাছ বৃষ্টির মতো করে আকাশ থেকে ঝরে পড়ে, তাহলে কি বিশ্বাস করবেন? বিশ্বাস করুন কিংবা না করুন, পৃথিবীতে আসলে এমন একটি স্থান রয়েছে যেখানে প্রতি বছরই আকাশ থেকে বৃষ্টির মতো করে লাখ লাখ মাছ ঝরে, অর্থাৎ মাছের বৃষ্টি হয়। কিন্তু পৃথিবীর কোথায় ঘটে এমন আজব ঘটনা? চলুন আজ সেই সম্পর্কেই জানব। আকাশ থেকে বৃষ্টির মতো লাখ লাখ মাছ ঝরে পড়ার দৃশ্য দেখতে পাবেন আমেরিকার হন্ডুরাসে। রাস্তাঘাটে, বাড়ির সামনে, ছাদে এবং বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকে লাখ লাখ মাছ। জানা গেছে প্রতি বছরই এই ধরনের ঘটনার সাক্ষী হয়ে থাকেন এই দেশের বাসিন্দা। প্রতি বছরের মে থেকে জুলাই মাসের মধ্যে এই ধরনের মাছের বৃষ্টি হয়ে থাকে হন্ডুরাসের বিভিন্ন জায়গায়। স্থানীয়রা ওই ঘটনাকে বলে থাকেন জুভিয়া দে পেতেস। স্প্যানিশ এই শব্দের অর্থ হলো মাছের বৃষ্টি। আকাশ থেকে মাছের সঙ্গে ঝরে পড়ে ব্যাঙ সহ নানা জলজ প্রাণী। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ওই সময় রীতিমতো লোক নামিয়ে রাস্তাঘাট পরিষ্কার করাতে হয়। ওই অঞ্চলের বহু মানুষের বিশ্বাস, এক দেবতার আশীর্বাদে এই ধরনের ঘটনা ঘটে। জানা গেছে স্থানীয়রা বিশ্বাস করেন তাদের অভাব অনটন ও দারিদ্র্য দূর করতে সৃষ্টিকর্তা নাকি আকাশ থেকে মাছের বৃষ্টি দেন তাদের জন্য। এই মাছের বৃষ্টি নাকি তাদের জন্য ঈশ্বরের দান করা আশীর্বাদ। 1970 সালে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ দল পাঠানো হয় হন্ডুরাসে। ওই দলের সদস্যরা মাছের বৃষ্টির ঘটনার সত্যতা নিশ্চিত করেন। ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের ওই সদস্যরা জানান, ওই অঞ্চলে আকাশ থেকে যেসব মাছের বৃষ্টি হয় তা কোনো সামুদ্রিক মাছ নয়, সেগুলো মিঠা পানির মাছ। আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়া মাছগুলো কোনো নদী, পুকুর বা হ্রদের মতো মিষ্টি পানির জলাশয় থেকে উড়ে এসে পড়ে সেই অঞ্চলে। শুধু তাই নয়, বেশিরভাগ মাছ প্রায় একই প্রজাতির। তবে 1970 সালে হন্ডুরাসে মাছের বৃষ্টির সত্যতা যাচাইয়ের জন্য কোনো সদস্য দল পাঠানোর বিষয়টি স্বীকার করেনি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল কর্তৃপক্ষ। যে এলাকায় প্রতি বছর 1 থেকে 2 বার এই মাছের বৃষ্টি হয়, সেই এলাকাটি থেকে আটলান্টিক মহাসাগর প্রায় 200 কিলোমিটার দূরে। অনেকেই মনে করেন টর্নেডো বা সামুদ্রিক ঝড়ের দাপটে আটলান্টিক মহাসাগরের বিভিন্ন অংশের মাছ উড়ে এসে এই অঞ্চলে পড়ে। কিন্তু প্রতি বছর এমন ঘটনা কিভাবে সম্ভব, সেই ব্যাপারে এখনো ধোঁয়াশা রয়ে গেছে। পলাশ খান, নিউজ ডেস্ক, ভোরের কাগজ।